প্রিয় দর্শক, আমাদের সাথে এবার উপস্থিত আছেন আরো একজন কণ্ঠশিল্পী, এজাজ ফারাহ। কেমন আছেন? জি ভালো, আপনি ভালো আছেন? অনেক ভালো আছি। এবং গানের মাঝে থাকলে আসলে কার না ভালো লাগে, কার না মন ভালো থাকে? তা তো অবশ্যই, গান মানুষের মনকে আনন্দিত করে, প্রফুল্ল রাখে। সত্যি। হ্যাঁ, আমাদের আয়োজনে এসে আপনার কেমন লাগছে? গানগুলো কেমন উপভোগ করছেন? আমার কাছে খুবই ভালো লেগেছে। শুটিংয়ে সবগুলো গান শুনলাম, বেশ সুন্দর সুন্দর গান। আমার গানটি বিরহ ধাঁচের এবং বেশ মেলোডিয়াস একটি গান। এটি লিখেছেন মোসলেম উদ্দিন সাগর এবং সুর করেছেন ইউনুস আলী মোল্লা। এবং যেহেতু আপনি বলছিলেন যে বিরহের একটি গান, মেলোডিয়াস বা একটু সফট ধরনের গানে কি আসলে গায়কী দিয়ে কাজ করার কি কি সুযোগ থাকে? সুযোগ থাকে যে সুরকার যখন সুর করেন, তখন সিঙ্গার, আমরা যারা শিল্পী, তারা চিন্তা করি যে গানের কথাটা আসলে কী। আমরা ওই কথার উপরে এমফাসিস দেই এবং সেই অনুযায়ী আমাদের যেটুকু করার থাকে, হয়তো গায়কের দিয়ে ওটাকে আরও মেলোডিয়াস করা যায় কিভাবে সুরের মাধ্যমে, এই এই কাজগুলো আমরা করি। রোম্যান্টিক বা বিরহ গানগুলো থেকে আসলে ভয়েসের দিক থেকে একটু প্রস্তুতির ব্যাপারটা বেশি থাকে, কি মনে হয়? আসলে গানের প্রস্তুতি তো সবসময় দরকার। এখানে যেটা হয় যে সুরের ক্ষেত্রে গানটা ঠিকমতো সুরে গাইতে পারা একটা ব্যাপার, আর রোমান্টিক গানে যেটা হয় কি, সেটারও একটা মানসিক একটা ব্যাপার থাকে, আবেগের একটা ব্যাপার থাকে। হ্যাঁ, আবার দুঃখের গানেও, বিরহের গানেও আবেগের ব্যাপার থাকে। তো আমরা আসলে জানি যে আসলে হাসির ব্যাপার কোনটা ভালো লাগছে, এইটার যে অনুভূতি প্রকাশের একটা এক ধরনের ভাব থাকে, আবার বিরহের প্রকাশের ভাব আলাদা। এবং যে গানটির কথা আমরা শুনছি, সেই গানের কথাগুলো যদি একটু জানতে চাই, প্রথম দুটো লাইন কি? সাগর কাঁদে ঝড় উঠলে, আকাশ কাঁদে মেঘ জমলে। বা অসাধারণ। আর কথা না বাড়িয়ে গানটি শুনবো এবার। প্রিয় দর্শক, চলুন শুনে আসি আমাদের এবারের এই গানের পরিবেশনাটি। সাগর কাঁদে ঝড় উঠলে, আকাশ কাঁদে মেঘ জমলে। নিঝুম রাতে আমি কাঁদি, নিঝুম রাতে আমি কাঁদি, তোমার স্মৃতি মনে হলে, তোমার স্মৃতি মনে হলে। সাগর কাঁদে ঝড় উঠলে, আকাশ কাঁদে মেঘ জমলে। মাবের সাগরে জীবন কাঁদে, তাই ব্যথার কাঁদে। ভাবের সাগরে উতলা মন কাঁদে, জীবন কাঁদে তাই ব্যথার কাঁদে। ভাবতে পারি না কি করে তুমি, ভাবতে পারি না করে তুমি আমাকে গেছ ভুলে। সাগর কাঁদে ঝড় উঠলে, আকাশ কাঁদে মেঘ জমলে।
Oh,